প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে শনিবার 25 তারিখ জানুয়ারি মাস। তো প্রতি সপ্তাহের মতো ধারাবাহিক প্রতিবেদন আমি করে থাকি মেসার্স মা ডেয়ারি ফার্মে। তো আজকেও আমি সেই রকম চলে এসেছি মেসার্স মা ডেয়ারি ফার্মে। তো আমি শান ভাইয়ের কাছে জানতে পারছি যে এই সপ্তাহে তাদের প্রচুর পরিমাণে গাবগরু আমদানি হয়েছে এবং তার প্রত্যেকটাই বেশিরভাগই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, আমরা যারা রানী শঙ্কর বলে থাকি, মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। তো এই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রচুর পরিমাণে গাবগরু এসেছে, তো সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা মেসার্স মা ডেয়ারি ফার্মের ভিতরে যাই, শান ভাইয়ের সাথে কথা বলি, তিনি আমাদেরকে বিস্তারিত জানাবে। তো আমি ফার্মের ভিতরে যাচ্ছি রাস্তা দিয়ে, তো আমি দেখতে পাচ্ছি যে শান ভাই কিছু ক্রেতা ভাইয়ের সাথে কথা বলতেছে। তো আমরা ওখানে একটু যাই, দেখি শান ভাই যে ক্রেতাদের সাথে কথা বলছে, আমরাও একটু জানি তারা ক্রেতা ভাইরা কোথা থেকে আসছে। তো ভাই কেমন আছেন? আছি ভাই, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এনারা কি গরু কিনতে আসছে নাকি? হ্যাঁ, ওনারা ভাইরা কালকে রাত্রে আসছে, আমিও কালেকশনে ছিলাম, তো আমিও রাত্রে আসছি আর কি। তো রাত্রে দেখছে, সকালেও দেখছে, 7টা গরু নিবে আর কি, দামাদামি হচ্ছে, কথা হচ্ছে তাদের সঙ্গে। তো ভাইরা কোথা থেকে আসছেন? আমরা আসছি দিনাজপুর থেকে। কয়টা গরু নিতে যাচ্ছেন? এই যদি দাম দরে বনে যায় তাহলে হয়তো 5-7টা নিব আর কি। গরু দেখছেন আপনারা? গরু হ্যাঁ দেখছি, পছন্দ হয়েছে, এখন দাম দরের ব্যাপার আর কি। তো ভাইয়ের সম্পর্কে, শান ভাই সম্পর্কে আগেই শুনছি, যে ইউটিউবে দেখছি যে মোটামুটি ওটার প্রতিষ্ঠানটা অনেক মানুষ হিসেবেও ভালো, আর প্রতিষ্ঠানে ভালো ভালো গরু পাওয়া যায়, সেই সুবাদেই দিনাজপুর থেকে আসে। আচ্ছা আচ্ছা, তো দাম দর হলে নেবেন? দাম দরে যদি বনে যায় তাহলে তো নিব, মানে আমাদের ওই গাব গরুর প্রয়োজন, যেহেতু বাসায় দুধের প্রয়োজন, চিন্তা করতেছি 1-2টা গাব গরু নিব আর বাকি মুন্ডি নিব। আচ্ছা আচ্ছা, বাসায় কি ফার্ম আছে, আরো গরু আছে? না, ফার্ম বলতে যে আসলে এমনি আরো গরু আছে বাসায়, আমাদের গ্রামের বাসায়, মানে আরো নিতে চাচ্ছেন সেগুলো আর কি আগ্রহী আর কি, তারা আগ্রহী হয়ে মানে এইভাবে যাতে আরো কিছু করা যায়, কারণ ওদিকে অঞ্চলে তো দেশি গরুটা বেশি থাকে, তো এরকম বিদেশি গরুটা কম থাকে। এ ব্যাপারে আর কি আলাপ আলোচনা করছে তারা। দাম দরও প্রায় হয়ে গেছে, আমি তো সেই এতে আছি, কিন্তু হলে পারে কিছুক্ষণের ভিতরে আর কি এটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা ভিতরে যাই। যে গরুগুলো রয়েছে, তো এগুলো আমার যে দর্শকগুলো রয়েছে তাদেরকে দেখাই, যেহেতু তারা প্রতি শনিবারে অপেক্ষায় থাকে আপনার ভিডিওটার জন্য। অনেকে আমাকে ফোনে জানায় কখন ভিডিওটা আপলোড হবে। তো চলুন আমরা ভিতরে যাই। আচ্ছা ঠিক আছে। তো ভাই ভালো আছেন? জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই সপ্তাহের কালেকশনগুলো কেমন? কালেকশন তো ইনশাল্লাহ ভাই প্রতি সপ্তাহের নাই যেমন চলে, আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করি যতটুকু। একটা মানুষের আসলেও ওই গল্প বলা যে ভাই আমি এত এই সেই, এগুলো গল্প বলে তো হয় না। আমার সাধ্যমতো আমি সবসময়ের জন্য কালেকশনের চেষ্টা করি। মানে সেলের চেয়ে আমার কালেকশনটাই সবচেয়ে বেশি কষ্টদায়ক, কথা বলছেন না? কারণ আর 5 জনের মতো যে যার চিন্তা ভাবনা করে, কারণ আমার কালেকশনটা, আমার লোক আছে, তারা বিভিন্ন খামার গ্রামগঞ্জে দেখে রাখবে, কিন্তু কালেকশনটা যখন উঠাবো আমি নিজে হাতে উঠাই। এটা হলো সবচেয়ে বড়, নিজে হাতে উঠাবো, নিজে গাড়ির সঙ্গে নিয়ে আসবো। তো আর কি শুরুতেই দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে মেসার্স মা ডেয়ারি ফার্ম ঈশ্বরদীর একটা সুনামধন্য প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ খুব সুনামের সাথেই আছে, এবং আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ আপনাদের দোয়াই। তো ভাই যে কথাটা বলার, যে আসলেও আমরা যেটাই করব হয় একটা ভালো নয় মন্দর একটা দিক থাকবে। আমি ভালোর জন্য কথা বলি, কিছু মানুষের কাছে এটা খারাপ হয় যে বেশি কথা বলে, কেউ এক একটা যার যেমন ইচ্ছা সে তেমন ইয়ে করে। কিন্তু আমি বলতে চাই একই কারণে যে এই যে পাবনা, ঈশ্বরদী, ভাঙুরা, ঈশ্বরদীর নামটা এখন কমই আসছে, পাবনা ভাঙুরা
তো কিছু প্রতারণা হয়েছে যাতে মানুষ কিন্তু অনেক কথা বলছে। তো মানুষে যেন প্রতারিত না হয়, আর এভাবে যদি প্রতারিত হতে থাকে একটা দেশের উপর, একটা অঞ্চলের উপর, ডিস্ট্রিক্টের উপর একটা খারাপ যদি নাম আসতে থাকে, একটা সময় একটা খারাপ একটা অবস্থান তৈরি হবে। তো ভালো মন্দ দিয়ে থাকবেই, এর ভিতর থেকেই আপনাদেরও যাচাই করে নিতে হবে, নিজেরও কিছু জাত সম্পর্কে জানতে হবে। তো আমি একটা জিনিস বলতে চাই, আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন প্রতিবেদন দেখেন, অনেক লোকের, আপনারাও করেন, অনেক খামারি দেখেন, মানুষের কথাবার্তার একটা কিছুতেই অনেক কিছু উঠে আসে। দেখবেন গরু দেখার সময় যারা গরু জাত সম্পর্কে জানে না, একটাকে ফিজিয়ানকে বলছে জার্সি, জার্সিকে বলছে হলিস্টিয়ান, হলিস্টিয়ানকে বলছে কোরিয়া জার্সি, কেউ যার যেমন মুখস্থ বলে যাচ্ছে। আবার এক শ্রেণীর লোক দেখবেন যে এটা গরুর দাম মিনিমাম ওটা 50,000 থেকে 60,000, ওর দাম চাচ্ছে 40,000। মানে তাদের ক্ষমতা নাই ওই গোটার দাম কয় টাকার, কোন জাতের। ওদের উদ্দেশ্যটাই হলো একটা মানুষের সাথে আর কি আসলে কম দাম বলবে, কাস্টমার তাদের কাছে আসবে, এই খামার সে খামারে যাবে, দেখাবে এটা আমার খামার, ওটা আমার খামার, এই সেই এরকম দিয়ে মানে বিক্রি করলে পারে 2-4 হাজার টাকা যা করলো সেটাই তাদের ব্যবসা। কিন্তু আমরা কোনো সময় চাইবো না একটা কাস্টমার প্রতারিত হোক, 2,000 টাকা লোকসান করুক। আমি বলি যে আমি যে লোকসানে বিক্রি করব তাও না, আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করি 2 টাকা কমে কেনার জন্যে। আমি সেখান থেকে নিয়ে আসি, আমার একটা কস্টিং আছে, আমার নিজস্ব একটা ইনভেস্টের ব্যাপার আছে। কিন্তু আমার কথা হলো যে কোনো কাস্টমার 2,000 টাকা লাভ বললে আমি কোনো গরু কাউকে আমি ঘোরাবো না ইনশাল্লাহ। আপনাদের দোয়া একটা জিনিসই আপনি দেখেন এখনো যে গত সপ্তাহ যা দেখে গেছেন গরু ইনশাল্লাহ তো কম ছিল না, তো গরু কমতি নাই, তাহলে কোনো গরুই দেখবেন যে নাই। তাহলে আমরা যদি এরকম একটা জিনিস এটাই বোঝাতে চাই, যদি আমরা মানুষের সাথে যদি এরকম কোনো রকম আমাদের খারাপ ইয়ে থাকতো, হাতের 5 আঙ্গুল সমান হয় না, একটা মানুষের সাথে 19 কোটি একটু হতেই পারে, তো তাহলে পরে সেলটা এভাবে হতো না। অবশ্যই যে কোনো একটা দিকটা ভালো থাকে, কাস্টমার দ্বারা কাস্টমার আসে, প্রতিবেদনের মাধ্যমে কিছু আসে, কেউ কোনো ভাইরাই ভিডিও দেখে তারা ওইভাবেই ওখান থেকেই টাকা লাগা দিয়ে আমি পৌঁছাই দিই, এরকমভাবে আর কি চলে আসতে। তো আমার ইচ্ছা, আমার চিন্তা চেতনা যতদিন আসি বেশ সুনামের সাথে থাকবো, 2 পয়সার জন্য মানুষের সাথেও আমি কোনো রকম এতে যাব না। আর আমি সবসময় একটু পরামর্শমূলক কথা বলে থাকি এরকম যে যে যখন বিপদে পড়বে সেই জানবে বিপদের কি জ্বালা। আমি আপনি চেয়ারে বসে থেকে কি এসি বাড়িতে বসে থেকে এটা বুঝতে পারবো না। আমার একটা গরুর যদি সমস্যা হয় রাত 12টা বাজে 10টা বাজে, তার পেট ফুলে গেল, ওটা কাঁদছে না, ওটা জ্বর আসছে, ওই বেচারি তখন বুঝবে তার বিপদটা কি মুহূর্ত। কিন্তু এমন একটা অবস্থান আছে সে জায়গায় দেখবেন যে গরু একটা ভেটেরিনারি ডাক্তার পাচ্ছে না, কি করবে, এরকম সমস্যার কারণে আরেকজনের কাছে শরণাপন্ন হয়। তো সবাই আপনারা এই একটা গাভী, আমি সবসময় বলি যে না জানি নতুন লোক একটা গাভী যদি ক্রয় করে, সেই গাভীটার ভালো মন্দ কিছুই বুঝতে পারবে না। ওই গাভীটা নিয়ে যায় সেটা দোয়াতে দুধ দেওয়া যায়, কম হবে, বাচ্চায় চাপ লাগবে, এই কোনো সমস্যা যে কোনো একটা কিছু এতে আসলে সেটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর আমি বলি সবসময়, আমি প্রেগনেন্টরা এই জন্যে বলি, সে 2-3 মাস টাইম পাইলো গরুটা নিজে হাতে তৈরি করে নেওয়া আর ক্রয় করে আনা, এটা নিজের কাছ থেকে বিচার বিবেক চিন্তা ভাবনা করলে তার রেজাল্ট হয়ে যাবে। বলি মানসিক তার বোঝানোর কিছু নাই। আমি একটা জিনিস তৈরি করলাম সেটা ভালো হবে না একটা কিনে আনলাম সেটা ভালো হবে, আপনিও তো গাভী কিনে প্রথম প্রতারিত হয়েছিলেন, আমাদেরকে জানিয়েছিলেন। আমি আমার সর্বপ্রথম আমি যখন আমার গাভী ডাইরেক্ট যখন কিনতাম, কিন্তু আমি যার হাতে খড়ি মিল বিটার থেকে আমার সবসময় এটা হাতে খড়িয়া আমার পরামর্শটা আমি ওখান থেকে পাইছিলাম 9 সালে, সেই সময় থেকে পাইছিলাম যদি খামার করে আপনি টিকতে চান তাহলে পারে আপনি প্রেগনেন্ট গরু কিনেন, এইভাবে করেন। কারণ আপনি যখনই 3টা গাভী কি 2টা গাভী ক্রয় করবেন, একটা গাভী আপনার প্লাস পয়েন্ট হবে। আমি জিজ্ঞেস করেছিলাম কেন কীভাবে প্লাস পয়েন্ট হবে, তখন বলছে 2টা গাভীর দাম ধরেন মিনিমাম ধরেন, তখন সেটা আমি 1 লাখ টাকা হলে পরে খুব ভালো গরু হতো আর কি, 1,20,000 টাকায়। তো 1,20,000 টাকা করে আপনি 2টা ধরেন, তাহলে 2টা 2,40,000 টাকা, তাহলে পরে আপনি 2,40,000 টাকা হলো, আপনি 2টা প্রেগনেন্ট ধরেন 80,000 টাকা, 80 1,60,000 দেখবেন একটা গরু প্লাস পয়েন্ট। মাঝখানে কি হলো 2টা মাস আপনি একটু শ্রম দিলেন। এই যে এইসব জিনিসগুলো আসলে আমরা নিজেকে সবকে বড় মনে করি, এটাই হলো সমস্যা। আমরা যদি পরামর্শ করি এবং নিজের ইয়েতে থেকে যদি একটু নিজেরা চিন্তা ভাবনা করি, তাহলে ভালো মন্দ যদি নিজের বিবেকের উপরে
যেটা রায় দেয় এর উপর আর কোনো আদালত নাই, এটা নিজেদেরও বুঝতে হবে। আমরা গরু কিনে গাড়িতে নিয়ে রাখা, সকালবেলা উঠে দেখেন আপনি এখন গাও গোসল সবে মাত্র দিয়েছে, নাহলে পর অনেক দূরে থেকে আসা এই গরুগুলো মনে করেন যে একদিন কিছু খায় নাই, একদিন পরে এই গরুর চেহারা দেখবেন অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে। সব সময়ের জন্য আমার 3, 4, 5 জন লোক প্রতিনিয়ত আমরা এর সঙ্গে সব সময়ের জন্য লাগিয়ে আছি। এই যে কত মানে হালালভাবে এটা করতে হয়, যে করে সেই জানবে। বাইরে থেকে একজনা দেখবে আরেকজন এসে কিনবে, এটা বুঝতে পারবে না ভাই। গাভীর না কিনলে সেটাও বলবো না, গাভীর ভিতরে থাকে ভালো থাকে, সবগুলাই যে থাকে খারাপ থাকে তা না, এর ভিতরেও যদি দেখেন। কিন্তু গাভী যারা করবে আমি বলবো যে সে যদি সরাসরি সে গরুটা সম্পর্কে তার ধারণা থাকে, সে সরাসরি ডেইরি থেকে করতে পারে। কিন্তু যাদের ধারণা নাই তারা ডেইরি বাচ্চা থেকে কিংবা প্রেগনেন্ট থেকে 2 মাস একটা জিনিস, যে কোনো জিনিসের সাথে 2টা মাস 1টা মাস থাকলে আপনি 10 দিন 7 দিন একটা কিছুর সাথে জুড়ে থাকেন, ওই সম্পর্কে আপনার ধারণা হবে। আর প্রেগনেন্টটা বলি এই কারণেই, সেই খামারের অ্যাসেটটা বাড়ানোর কারণেই বলা হয়। কারণ ইনভেস্ট ছাড়া কেউ গরু তো কাউকে এমনি দিবে না, সব কিছুর ক্ষেত্রেই টাকা লাগে। একটা হিউজ পরিমাণ টাকা আছে, সেই লোক তো আর খামার করছে না, এরা করছে নিজের পায়ে স্বাবলম্বী দাঁড়াবে সেই জন্যেই। কিন্তু এইটাই যদি একটু চিন্তা করে তাহলে তার জন্য ভালো হবে। উপরে আল্লাহ পাকের নসিব, আসলে দুধ ভাগ্যের ব্যাপার আছে, কিন্তু কর্মরত ব্যাপার আছে। আমি দেখে শুনেই নিলাম একটা খারাপ, তো সেটা তো আমার ভালো হবে না। ভালোর ভিতরে আমি দেখতেছি ভালো পার্সেন্টেজ, ভালো গরু অনেক সময় দুধে কিছু সময় শর্ট হতে পারে, একটু এমন তেমন হতে পারে। এর মানে তো আহামরি আস নাই যে একজন মানুষকে ঠকালো। কিন্তু এখানে কি হাতে করে নিজেরা আমরা গরুটাকে যদি 2 মাস তত্ত্বাবধান করে তাকে কিছু ক্যালসিয়াম করে আনুষঙ্গিক যা একটা গরু গঠন মানে সুন্দরভাবে করতে হলে যা যা করা লাগে বলে নিজে হাতে করলাম, আমার নিজের ওটা থাকবে যে আমার নিজে হাতে করা আছে। আর না কে কী করলো ওই জিনিসটা তো এটার সাথে মিলে না, এই জন্য আপ আর ডাউন হয়। এই জন্য আমি বলি সবসময়ের জন্য যে আপনারা প্রেগনেন্ট কিনেন অথবা বাচ্চা কিনে করেন, মানে একটু সময় যদি আপনার 2 মাস বেশিও লাগে, জিনিসটা আপনার দীর্ঘস্থায়ী হবে। এটা তো একদিনের না, একটা গাভী কিছু না হলে 10টা 12টা পর্যন্ত বাচ্চা দেবে। তো সেটাকে আপনি মানে যে কোনো একটা বাড়ি করতে হলে ফাউন্ডেশনটা বেশি করে দিয়ে করা ভালো না ওয়ান টাইম করা ভালো, এটাতেই তার একটা বুঝ হয়ে যাবে। বা এটা কি জাতের? এগুলো হলিস্টিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান না গাব নাকি এটা? ফ্রিজিয়ানের পার্সেন্টেজ না, এগুলো ডাইরেক্ট হলিস্টিয়ানই, খালি কিছু জায়গায় কালো আসছে জন্য মানে আপনার ফ্রিজিয়ান মনে হচ্ছে। কারণ হলিস্টিয়ানে কিন্তু নাক সহকারে সাদা থাকবে, শিং থাকবে, মানে রানী গরু যেগুলো আক্রান্ত সে থাকে, এগুলো সেকেন্ড টাইম কিন্তু ভাই। সেকেন্ড টাইম না? দাঁতে কয়টা? এগুলো 6 দাঁত। 6 দাঁত না? সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম না? ফার্স্টে দুধ ছিল 18, কিন্তু এই গরুগুলো দেখে খুব হাই বডির গরু। হাই বডির না? জি জি। দাম চাচ্ছেন কত এটার? এটার দাম চাচ্ছি 1,80,000 টাকা। 1,80,000 না? প্রথম বিয়ানে দুধ হয়েছে কেমন এটাই? এটা 18 ছিল, 18 ছিল না? এখন মোটামুটি 6 মাসের প্রেগনেন্ট। 6 মাসের 6 প্রেগনেন্ট। মাস। পাশেরটা ভাই? পাশেরটা 2টা দাঁত। 2টা দাঁত হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, অল্প দিন হলে, তাও সবে মাত্র কয়েকদিন হলে ভাঙছে এরকম। এটাও কি সেকেন্ড টাইম? এটা হচ্ছে এটা না ফার্স্ট টাইম। এটা ফার্স্ট টাইম না? জি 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 ফার্স্ট টাইম। এটা কয় মাসের? এটা আমরা 6 প্লাস আর কি। 6 প্লাস না? জি। এটার দামটা কত যাচ্ছেন? এটাও সেম একই দাম আর কি। 1,80,000। জি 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 80,000 টাকা। দর্শক 1,80,000 টাকা দাম চাচ্ছে, দামাদামি করে নিতে পারবে তো না? নিতে পারবে ভাই। আমার সম্পর্কে তো আসলে যারা না জানবে তারা, আমি চেষ্টা করি সবসময় গরুর ন্যায্য মূল্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য। দামাদামি করে বিক্রি করবো, এক্সরে দাম বলবো যে এত একটা মানুষ দাম বলবে, হ্যাঁ সেখান থেকে যে একটা মানুষ সেভাবে না। আমি আসলে কোন গরুটা কোন জাত, সেই জাতের কি মূল্য মার্কেটে, আমি সেটাই চেষ্টা করি। এই গরুটা দেখেন, আপনি যত জায়গায় জিজ্ঞেস করবেন তত জায়গাতেই রানী বলবে। আমি তো কোনো সময় রানী বলি না। ওটা দাঁত হয়নি এখনো পর্যন্ত, এখনো দাঁত হয়নি। এইসব গরুগুলা মনে করেন এখন কালেকশন করাতে খুবই, এসব গরু কিন্তু বিক্রি কেউ করে না। 2 কাঠা জমি বিক্রি করে দেবে এসব গরু, কিন্তু কেউ বিক্রি করতে চাবে না। হ্যাঁ, কারণ এইসব গরুগুলা মেলানো খুবই কঠিন। এই গরুটা মনে করেন 7 প্লাস হয় নাকি, 7 শেষের দিকে রানিং আছে, দাঁত হয় না এখন পর্যন্ত। এই গরুটার আমি সেম প্রাইজে আমি 1,80,000। জি জি চাচ্ছি। কিছু দামাদামি করতে হবে। এক দামে যদি বলি যে ভাই আমি এক দামে বিক্রি করি, তখন আবার লোকে আবার গালি দিবে, মনে করবে একটা হাজি উঠে আসছে। আমি আসলে হাজিও না। হ্যাঁ, আবার যে যদি কেউ যদি মনে করেন যে এই একদম মহৎ মানুষ, অত ভালো মানুষও না। আসলে কথা কাজের সাথে মিল দিয়ে এবং জাত
মানের উপরে দামটা নির্ণয় হবে। এই গরুটা আপনার 8-এ পড়ে গেছে, 8 মাস। 8 মাস। এটা দাঁতে কয়টা? হ্যাঁ, এটাও কি দাঁতছে? এটারও দাঁত হচ্ছে ভাই, কেবল দাঁত হচ্ছে, সবেমাত্র দাঁত হচ্ছে। এসব গরুগুলা দেখেন কত হাই রেঞ্জের গরু, হাই বডির গরু, এগুলা 15-র উপরে যাবে। এটাও কি ফার্স্ট টাইম? ফার্স্ট টাইম সবেমাত্র দাঁত হচ্ছে ভাই। অলরেডি এখন পর্যন্ত তলায় চলে আসছে। এটা নাক টাক যেভাবে এগুলি যেমন রানী বলা চলে, কিন্তু সেগুলি না, কিন্তু হলিস্টিয়ানের হাইব্রিড, হাই গ্রোথের এগুলা। হ্যাঁ, এটার দামটা? গরু এই গরুটার দাম ওই গরুর সাথে 5,000 টাকা কম হবে। এটা 75, কারণ এটা ওর সাথে একটু ছোট আছে, একটু ছোট আছে, আসলে ওই রকম ইয়ে করতে হবে। এই গরুটা আছে 2.5 মাস, কিন্তু তাকে ওই খামারির থেকে কার্ড মার্ড সব কিছু দিয়ে দিতে। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? ফার্স্ট টাইম তো, দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত হয়নি না? জি জি জি, দাঁত হয় নাই। তো যেহেতু একটু কম বয়সের গাব আছে, সেজন্য এটাকে দাম আমি চাচ্ছি 40,000 টাকা। 1,40,000। জি জি, কিন্তু গরুতে গ্রোথ খুব ভালো আছে। Growth এই খুব গরুটাতে মনে করেন আরো 2-3 মাস 4 মাস খাইতে গেলে তো একটা কস্টিং আছে, সেই দামটা সেখান থেকে একটু বাদ পড়ছে। এই যে গরুটা দেখেন, এটা দাঁত দুইটা হচ্ছে, দাঁতে দুইটা। এটাও আপনার 6 মাস, 6 মাস। এটা এই গরুটা আমি 1,50,000 টাকা। 1,50,000 কিন্তু প্রায় সেম, একটু 19 কোটি জাত আছে। এই যে গরুটা ভাই দাঁত হয় না, এই গরুটা এটাও 5 শেষ হয়ে যাচ্ছে। দাঁত হয় নাই না? না না না, দাঁত হয় নাই, 5 মাস। এই গরুগুলা কিন্তু কেউ কোরিয়া জার্সি বলবে, এগুলো কিন্তু হলিস্টিয়ান, ডাইরেক্ট হলিস্টিয়ান গরু হয়, কিন্তু এদের জাত খুবই ভালো যাচ্ছে, জাত ভালো, জাত ভালো। এরা 15 প্লাস থাকবেই। 5 মাসের গাব আছে না? 5 মাসের গাব আছে, যেহেতু এটা আকারে ওইগুলোর সাথে কম আছে, এটার দামও আমি 1,40,000 চাচ্ছি। 1,40,000। জি জি। এই গরুটা ভাই আপনার এটারও 2 দাঁত, এটারও 2 দাঁত। এটারও 2 দাঁত। জি, ফার্স্ট টাইম। চিন্তা করছি আমি এটাকে আর কি 12 থেকে 14 এর ভিতরে দুধ থাকবে। দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি আমি 25,000 টাকা। 1,25,000। জি, 1,25,000 টাকা চাচ্ছি। এটা এই গরুটা এটারও 2 মাস। এটা 2 মাস। হ্যাঁ, কিন্তু কনসেপ্ট করছে, কনসেপ্ট করেছে। এটা আমার সেই খামারির থেকে আমার অনেক আগে, এর আগেও যা গরু নিয়ে আসছি, আমার মোটামুটি ওই খামারি গরু বিক্রি করলে অন্তত আমাকে একবার একটু জানাই যে ভাই আছে, আর এবং আমার নিজের স্বার্থেও আমিও যোগাযোগ রাখি। এটা খুব বড় খামারির একটা গরু, সেখানে খুব ভালো ভালো অনেক পার্সেন্টেন্সের গরু থাকে। তো আমি মোটামুটি আমাকে তারা একটু ইয়ে করলে, বা তাদের সঙ্গে আমার একটা আন্তরিকতা আসছে, কারণ মার্কেট হিসাবে আমিও চাই না যে জায়গায় থেকে নিব আমি ঠগাই একটা গরু নিব। আসলে আমি ন্যায্য মূল্য তাদেরও দিয়ে আমিও বিক্রি করে 2 টাকা লাভের আশায় করি। কিন্তু এটাতে 2 মাসের কাপ আছে, এটা আমি শিওর। 2 মাসের গাব শিওর? 2 মাসের আছে, কাটু আছে, কিন্তু এটা শিওর। যদি আমাকে এখন যদি সেল না হয়, সেক্ষেত্রে আমি আরো 1 মাস পরে আমি তাকে চেক করে দেবো। গরু কিন্তু কোনো দাঁত আসে নাই, এই গরুটা আমি সেল করতে হলে 1,35,000 টাকা হলে সেল করবো। 1,35,000। জি। পাশেরটা? পাশের গরুটার কোনো দাঁত হয় নাই। এটা এখনো দাঁত হয় নাই? না না, এটা হলো আমার কাছে যতগুলা গরু আছে সব গরুর চাই, এটা হলো আমার কাছ থেকে মনে হয়েছে যে সব গরুর চাইতে হাইব্রিড। এই গরুটা এখনো দাঁত হয় নাই। এত বড় গরু এখনো দাঁত হয় নাই? কোনো দাঁতে হয় নাই, 5.5 মাস গাব। এই গরুটাকে যদি 2টা মাস গরুটা খায়, এই গরু কিনতে হলে পরে 3.5 লাখ টাকার কমে কোনো মানুষ এর কাছে থেকে অনেক। গরুর বডি, হাত পা যে মোটা, আর গরুটা যে সাদনা, গরুগুলা ভাই আসলেও যে রকম আমি খামার থেকে নিছি ওই রকম আমি আজকে দেখাতে পারলাম না। প্রতিটা গরুই আপনি দেখেন পেটটা খালি আছে, এরা রাত্রে আসছে, এরা আজকে সারাদিন পর্যন্ত একটু ঘুম পারবে, তারপরে মোটামুটি মনে করেন বিকেল থেকে এরা পরিপূর্ণ খাওয়া ধরবে। এই গরুটার দাঁত হয় নাই, কিন্তু এর যা পার্সেন্টেজ আছে 85% আছে। 85 আছে? 85% আছে, দেখলেই বুঝতে হবে না। এটা গরুর গলাটা চিকন, মানে গাভীর যা যা ধরন থাকে আল্লাহ পাক একে দিতে। দাম চাচ্ছেন কত? এই গরুর দাম চাচ্ছি আমি 80,000, 1,80,000 টাকা। কিন্তু এটা যে চিনবে হয়তো আলোচনা সাপেক্ষে হবে, তাছাড়া এই গরু নিয়ে আমি প্রতিবেদনে খুব একটা সেরকম কথা আর কি বলতে চাই না, কারণ এটা আমার কাছেই আমি রাখবো বলে আমি ভাবতেছি। আমার কাছে বাচ্চাগুলা যা পাবেন মোটামুটি মনে করবেন যে প্রায় এগুলি সব একই রকম আছে। এই বাচ্চাগুলো হলিস্টিয়ান, এগুলো খুব হাই গ্রোথের গরু, 80-র উপর, 80 প্লাস। এগুলা এর দামটাও আমি 80,000 টাকা চাচ্ছি। 80,000? জি জি। এই গোটার দামও আমি একই রকম চাচ্ছি, রানী শঙ্কর, কিন্তু এই গোটার দাম একটু বেশি হবে। এই গোটার দাম 1 লক্ষ টাকা। এটা আবার 1 লাখ টাকা? জি জি। এগুলো সব রেডি না? রেডি গরু, এটা সব রেডি গরু। এগুলো সব রেডি? জি জি, সব এগুলো সব রেডি। প্রায় সেম
সেম প্রাইজের এই গোটার দাম তো ৮৫,০০০ টাকা হলে সেল করবো। এটা 85? বেশি দিই, হ্যাঁ ৮৫,০০০ টাকা এটা ফিক্সড। এই গোটা আমি চিন্তা ভাবনা করছি যে ৮৫,০০০ টাকা হলে সেল করবো। এটাও 85? জি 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 জি। এটা আমি ৯০,০০০ টাকা হলে সেল করবো। এই গরুটা মনে হয় যাত্রা, এই গরুটা মানে একটু মানে ওগুলার তুলনায় মানে এটা একটু বেশি, একটু এটা বেশি রেডি হয়ে গেছে। আপনার এখানে কিছু ১৯ আছে ভাই। একটা গরু আমার ২,০০০ টাকা কম আছে, আমি ২,০০০ টাকা কমে সেল করবো। আমি ওই গরু যে একটা কমে কিনতে পারছি, বেশি বিক্রি করতে হবে এরকম চিন্তা ভাবনা নাই। এটা এই গরুটা আমি ৬০,০০০ টাকা হলে বিক্রি করবো। ৬০,০০০? জি জি জি। বয়সটা কতদিন আছে এটা? এর বয়সটা ১২ মাস হয়েছে আর কি। 12 মাস। জি জি। এটা ১২ মাস হয়েছে। এই গরুটা আমি চিন্তা করছি এটা ৬৫,০০০ টাকা হলে। জাতটা কি এটা? এটা হলিস্টিয়ান জাত, কিন্তু মানে এই জাতে কিন্তু খুব ভালো এই গরুটা। এই সপ্তাহের কালেকশন 70 হলিস্টিয়ান গুলো বেশি। এইটা হলিস্টিয়ান বাচ্চা। এটা হলিস্টিয়ান না? হাইব্রিড বাচ্চা, বয়স কিন্তু 7 মাস। 7 মাস? এত বড় হয়ে গেছে 7 মাসে? হ্যাঁ 7 মাসের জাতটা। আসলে এসব জাত সম্পর্কে কেউ বলা আমার কর্তব্য হিসাবে বলতে হয়, কিন্তু এসব জাতটা কিন্তু আমাদের কাছে পার্সেন্টেজটা খুবই কম। নতুন নতুন এগুলা নতুন নতুন জাতের সাথে ক্রস করে সব জাত আসছে। এগুলোটা আমি ৬০,০০০ টাকা হলে সেল করি। ৬০,০০০ টাকা। তো ওই সাইডের গুলো যদি একটু দেখাতেন আমাদেরকে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন অনেক গরু আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু ফার্মে। ওই সাইডেও রয়েছে, তো ওগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো দেখিনি আপনাদেরকে। এই গরুটা ভাই হলিস্টিয়ান গরু, বুঝছেন? হলিস্টিয়ান? জি জি। কিন্তু দুর্ভাগ্য আর কি, গরুরই দুর্ভাগ্য যে খামারির কাছে ছিল তো সেটা আর কি তাকে মনে করেন দুধের টাইমে সেরকম দিতে পারে নাই, খাদ্যটা সেভাবে দিতে পারে নাই। আসলে আমি বলি অনেক সময় আমি যেসব অঞ্চল থেকে কালেকশন করি, সব অঞ্চল খুব প্রত্যন্ত একদম নিতান্ত গরিব অঞ্চলে, ওখানে গরুর এখনো অত মানে যত্ন এভাবে রাখা আমরা যেভাবে করি এভাবে পারে না। কিন্তু এই গরুটা আমি ৭৫,০০০ টাকা হলে সেল করবো। তাহলে গরুটাকে আমার কাছে ঠিক ২ সপ্তাহ যদি থাকে তখন আবার দাম বাড়তে হবে। আপনি নিজেও আপনার মাধ্যমে ওই দর্শককে এই গরুটা একটু ২ সপ্তাহ এই গরুটা রাখলে পারে কি হবে, মানে আপনি 2 সপ্তাহ রাখবেন, কি চিকিৎসা করলে ভালো হয়, এই জিনিসটা আমিও প্রতি ইয়েতে বলতে থাকবো। আর এর পরিবর্তনটা কি আসে এটা আমি আপনার মাধ্যমে দর্শককে এটা দেখাতে চাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক যারা রয়েছে তারা অনেকটা শিখতে পারবে। হ্যাঁ, একটা গরুকে কিভাবে লালন পালন করলে আমি একটা এই শুকনা গরুটা কিভাবে গঠনটা ভালো হবে, কিভাবে ডেভেলপ হতে পারে এবং কয় দিনে হয়, আচ্ছা এই জিনিসটা কিছু পরীক্ষামূলক দেখানোর প্রয়োজন আছে। যদি ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করে, মানে কেউ যদি নিয়ে যায় জোর করে নিয়ে গেল, কিন্তু না হলে পরে আমার ইচ্ছা আছে একে আমি এটা এভাবে দেখাবো। এই গরুটা খুব ফ্রিজিয়ান গরু, কিন্তু গরুতে খুব অনেক বড় তলা আছে, পার্সেন্টেজ বেশি, কিন্তু আমার মতো কালো আর কি। আপনার মতো কালো না? জি, আমার মতো কালো। তো এখন আর যার ভিতর যা আছে, কিন্তু এসব গরু ১৫ দুধ প্লাস থাকবেই, 15-র উপরে থাকবেই, 15-র উপর থাকবে, এতটুকুই বলতে পারি। এই গোটার দাম হচ্ছে ৮০,০০০ টাকা। ৮০,০০০? এই গোটার দাম হচ্ছে ৮০,০০০ টাকা। এইটাও ৮০,০০০, এইটাও ৮০,০০০, আকাশ পাতাল তফাৎ। কারণটা কি? পার্সেন্টেজ একটু কম আছে, একটু পার্সেন্টেজ কম থাকলে এসব গরুর দুধে কোনো সময় ফল্ট হবে না। এটা 15-র ভিতর দুধ থাকবেই। এই গরুটা আমি ১,১০,০০০ টাকা বলে আসতেছি। এই গরুটা দেখেন আমার কাছে কিন্তু 2 সপ্তাহ যাবত আছে, 2 সপ্তাহ কি 3 সপ্তাহ এরকম হবে। গরু আগের থেকে 2 সপ্তাহে কতটা পরিবর্তন হয়। এই গরুটা আমি ১,১০,০০০ টাকা হলে সেল করবো। এই গরুটা আমি এটাও ১,১০,০০০। দুইটা গরু এক জায়গায় রাখা হয়েছে এই কারণেই, দেখেন প্রায় হাইটে ওসাতে একই রকম আছে। এসব গরুগুলা 15 দুধ দিবে, 15 দুধ দিবে আমি আশা করছি। আর এই যে এইগুলা সকালবেলা এক ভদ্রলোক এসে 11টা গরু নিতে, এখানে কিছু গরু আছে আর আমার উপরে সেটা কিছু গরু আছে। কোন জায়গার লোকটা? এটা নিচে হলো আপনার গাউসিয়া। গাউসিয়া? জি জি, ভুলতা গাউসিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানকার নিচে ভদ্রলোক আজ সকালবেলা এসে নিজেই 11টা গরু নিয়ে নিছে। তিনি সোমবারে এসে নিয়ে যাবে। সোমবারে? তো আরো তো কিছু গরু আছে, তো ওগুলো একটু দেখেন আমাদের। ভাই এটা কি জাতের? ভাই এটাও হলিস্টিয়ান জাত, কিন্তু এর সাথে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস আছে। এটা একটা রেডি বাচ্চা। এই বাচ্চা ৮০,০০০ টাকা হলে আমি সেল করবো, কিন্তু একদম রেডি বাচ্চা, ২-১ মাসের ভিতরে এটা হিটে আসবে। ৮০,০০০ টাকা? হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর গলা টলা দেখেন একেবারে সরু, মানে যেগুলা গাভীর জাত থাকে। আর এইটা এসব গরুগুলো এখনো দাঁতে নাই, বুঝছেন, সবে মাত্র বাচ্চা গরু। এসব বাচ্চা খুব পার্সেন্টেজ ভালো কারণেই, কিন্তু অল্প দিনে কিন্তু এখানে 5 মাসের গাভ। বাচ্চাটার বয়স
সর্বোচ্চ দেখা যাচ্ছে কত 20 মাসের মতো হয়েছে সর্বমোট। তো এটার দামটা আমি 1,10,000 টাকা হলে সেল করবো। 1,10,000 টাকা। এগুলোটা দাঁতে নাই, এগুলোটা দাঁতে নাই না? হাইব্রিড গরু। এত বড় গরু এখনো দাঁতে নাই? না না দাঁতে নাই, হাইব্রিড গরু। এটা কি রেডি নাকি গাব? পার্সেন্টেজের গরু। এটা 5 মাস 5 প্লাস। 5 মাসের গাব আছে না? জি জি 5 প্লাস। 5 এটা প্লাস। খুবই হাইব্রিড এবং খুবই ভালো জাতের। তা নাহলে দেখেন দাঁতে নাই কত বড় একটা গরু। দামটা চাচ্ছেন কত? এর দাম আমি চাচ্ছি 1,65,000 টাকা। 1,65,000 টাকা। জি জি। এটাও গাব আছে, এগোটাও দাঁত হয় নাই। এগোটা আমি 1,25,000 টাকা চাচ্ছি। 1,25,000 টাকা। খুব ভালো পার্সেন্টেজ আছে। এই সাইডে তো আরো কিছু আছে। এই সাইডে বলতে এগুলো আমার সব সেল গরু আছে। এগুলা সব সেল গরু না? কাল থেকে যাতে থাকবে এবং সকালবেলা যেগুলো গরু নিছে আমি বললাম দেখেন আপনি যেগুলো। ওই যে আরো কিছু এগুলা না? হ্যাঁ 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 এগুলো নিছে। ভাই এগুলা কি ব্রাহ্মা বকনা নাকি? জি আমাদের এগুলা হলো আমাদের দেশীয় মানে উৎপাদিত, দেশীয় উৎপাদিত। আমি বলছিলাম যে আমি একটা প্রজেক্টে ওখানে আসি, ওখান থেকে আর কি মোটামুটি আমি গত 2 পর্বে সারও নিয়ে আসছিলাম। আমাকে অনেক মানুষ আর কি বকনার জন্য একটু বলছে, এই জন্য আমি কিছু বকনা কালেকশন করছি দর্শকের উদ্দেশ্যে। তো আপনারা একটু আপনাদের মাধ্যমে দেখাতে চাই যে কিছু আপনারা বাহামা বকনা কি সেই নাম অনেক শুনছেন যে গিয়ে করছেন, কিন্তু তার যে মূলত আকার আকৃতি যে এইভাবেই হলে পারে এটার এই থাকে, এগুলো আপনাকে একটু দেখাবেন এবং দর্শকও বুঝবেন যে আসলেও এটা বাহামা বকনা। তাদের ক্যাটাগরিটা অবশ্যই থাকবে, আপনার এখানে দেখতে হবে। হ্যাঁ এর একদম মাথাটা ছোট থাকবে এবং তার গঠনগুলা এরকম গ্রোথ থাকবে। এগুলো ষাঁড় গরু হলে পারে ওরা এগুলো একটু বেশি গ্রোথ থাকবে, বকনার ক্ষেত্রে এটা হয় গ্রোথটা একটু কম থাকে। জি জি জি। আর এগুলো ব্যবহার হচ্ছে আমাদের দেশীয় গরুর সাথে, তো এই জন্য এর পেটে থেকে যেগুলো বাইরে হবে সেগুলো পার্সেন্টেজ বেশি থাকবে। সেগুলো পার্সেন্টেজটা প্রায় 80 মতো থাকবে। ক্রসের মাধ্যম দিয়ে আসছে। এগুলা মোটামুটি দাম আমি মোটামুটি ভাই 70-75 টাকা করে পড়ছে। মানে এক একটা পিস? জি জি। এখন কত পিস আছে? এখন আছে আমার কাছে 6টা আছে। 6টা? জি জি। দর্শক ব্রাহ্মাগুলো দেখানোর চেষ্টা করতেছি। 6টা করুন একদম একটু 19 করি, একটু 19 করি, একটু 19 করি না? দেখেন একদম প্রায় সেম, একটু 19 করি, একটু 19 করি না? দর্শক ব্রাহ্মাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমি 75,000 টাকা করে এগুলা এক একটা পিস? জি জি এক একটা পিস। তো এই বয়সগুলো কেমন এগুলা? জি বয়সগুলো কেমন? এর বয়স কত হবে আর কি 6 মাস 7 মাস এরকম হবে। 6-7 মাস হবে না? জি জি। দর্শক ব্রাহ্মার বয়সগুলো 6-7 মাস হবে। আপনারা দেখতে পাচ্ছেন 6 পিস আছে এখন না? জি জি 6 পিস আছে। দর্শক দেখতে পাচ্ছেন ব্রাহ্মাগুলো আপনারা। 75,000 টাকা দাম চাচ্ছে, 75,000 টাকা পিস। এই গরুটা আমার কাছে মনে হয় একটু গ্রোথ বেশি বলে মনে হচ্ছে। এটার গ্রোথটা একটু বেশি না? জি মনে হচ্ছে একটু গ্রোথটা এটা বেশি আছে। আচ্ছা দর্শক আপনারা ব্রাহ্মাগুলো দেখতে পাচ্ছেন তো এগুলো আছে আর কি মোটামুটি এই সপ্তাহ কালেকশন। আর কিছু ছোট আছে ছোট মোটামুটি। হ্যাঁ আপনার এগুলোর দাম কেমন? যে এগুলা 40 একটা আছে যে 40 হ্যাঁ 35 30 35 যেটা 35 এরকম হবে। কিছু ছোট কালেকশন রাখা হয়েছে আর কি। আজকে কিছু নতুন কালেকশন আমি দেখালাম বা আমারও কিছু আমি এনে আসছি। আমার রানী শঙ্কর নাই আর কি, হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, জার্সিটা আমার কাছে ছিল সেটা সেল হয়ে গেছে। তো আমি প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে কালেকশনে চিন্তা করি ভাই সব রকমের যাতে সব ক্যাটাগরি গরু, সব জাতের গরু কালেকশন করার চিন্তা করি, যে আসলে পারে অন্তত একটা কাস্টমারকে মানে আসে বলবে যে আমাকে ভাই এই জাত দরকার নাই, এইটা আমি কোনো সময় ইয়ে করি না। কিন্তু তারপরেও আমার বলা কর্মে কাজে এখান থেকে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি সবার কাছ থেকে প্রতিনিয়ত একই কথা বলি, ভাই আমি নিজের ভুল নিজের স্বীকার করা লোক। কারণ কেউ কেউ বলবে যে ভাই আমি বড় এই সেই ভুল ত্রুটি, সেটা কখনো নাই। সব কিছু মানুষ মাত্রই ভুল হবেই। তার আমার কোনো কথাবার্তা আচার ব্যবহার কোনো কারণবশত যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে আপনারা ক্ষমা করবেন। আর একটা কথা সবসময় বলতে চাই, মেসাজ মাডির ফার্ম মানে আমি থাকি এবং আমার মৃত্যুর পরে কি হবে এটা বলা যায় না, কিন্তু আমি যতদিন বেঁচে আছি ততদিন একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে থাকবে। এখানে আপনার দূর দূরান্ত থেকে আসলে পারে সেসব ভাইদের খাওয়া কি থাকা এবং মনে করেন যে ওই
তাদের যানবাহন আসার পরে যানবাহন একটা এর থেকে যখন এখান থেকে যাবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের যে কোনো কিছু ব্যবস্থা কর্তৃপক্ষ আমরা এরকম করে থাকি। যেভাবে কাস্টমারের সুযোগ সুবিধা হয় আমরা চেষ্টা করে থাকি আমাদের থেকে। তারপরেও এর মাঝে ভুল ত্রুটি হলে পরে আপনারা ক্ষমা করবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।